हे गाइस वेलकम बैक टू माय अनदर वीडियो। सब डिविजनल सुपरवाइजर पदे विभिन्न जिले किन्तु कर्मी नियोगे जोनो विज्ञप्ति बेरिएछे। तार जोनो आपनाके किन्तु शुधुमात्र एई फर्मटिके फिल आप करते हबे। फिल आप करे आपनी अफलाइनेर माध्यमे गिये जमा दिते पारबेन। एखाने आपनाके कोनो रकम टाका पे करते हबे ना, आपनी बिनामूल्ये आवेदन करते पारबेन। एबं शिक्षागत योग्यता कि रयेछे सम्पूर्ण विस्तारित जेने नेब एई भिडियोर माध्यमे। तार जोनो भिडियोटिके शेष पर्यन्त अवश्यई देखुन। आर चैनेले जोदि आपनी नतून भिजिट करे थाकेन अवश्यई चैनेलटिके सबसक्राइब करबेन एबं पाशेर बेल आइकनटिते प्रेस करे दिये अल अपशनटी सिलेक्ट करबेन जेनो आपनी एकटी भिडियोर आपडेटो मिस ना करेन। तो बंधुरा एखाने देखते पाच्छेन एमप्लयमेंट नोटिस। सब डिविजनल सुपारभाइजार पोस्टे नियोग करा होच्छे। टोटाल 8 शून्य पद रही है। तो सब डिविशन इन पूर्व मेदिनीपुर रही है 4 शून्य पद, पुरुलियार जो रही है 1 शून्य पद और बीरभूम डिस्ट्रिक्टर जो रही है 3 शून्य पद। तो 3 जिले किन्तु नियोग करा होच्छे। बयस होते हो 37 बचर अर्थात 37 जदि आपनार होये थाके तो सेई क्षेत्रे आपनी आवेदन करते पारबेन। किन्तु एखाने एससी एसटी ओबीसी जारा रही है तो तारा किन्तु गवर्नमेंट रुल्स अनुयायी बयसेर छाड़ पेये जाबे। एसेंसियल क्वालिफिकेशन की बोले ग्रेजुएट इन एनी डिसिप्लिन। तो अपना जो ग्रेजुएशन पास करें तो अपनी आवेदन करते पारबेन। किन्तु एर संगे मिनिमाम 2 इयार्स एक्सपिरियन्स इन डेवलपमेंट सेक्टर एस एच जी मुभमेंट बैंकिंग सेक्टर। तो एखाने किन्तु मिनिमाम 2 बछरेर एक्सपिरियन्स चावा होयेछे डेवलपमेंट सेक्टर। ठीक आछे, तो एई समस्त क्षेत्रे जदि आपनादेर 2 बछरेर एक्सपिरियन्स थेके थाके सेई क्षेत्रे आपनी आवेदन करते पारबेन। तार संगे अवश्यई डिप्लोमा सार्टिफिकेट माने डिप्लोमा कम्पिउटर सार्टिफिकेट किन्तु आपनाके अवश्यई थाकते हबे। आर एखाने वेतन देवा हबे 16,000 टाका पार मान्थ। स्कोप अफ वार्क अवश्यई आपनारा देखे नेबेन। तो एबार एखाने आवेदन करार शेष तारिख होच्छे 23/7/2020। ठीक आछे, तो 23/7/2020 एर मध्ये किन्तु आपनाके आवेदन करते हबे। एखाने मुक्तिधारा प्रोजेक्टेर अंडारे किन्तु नियोग करा होच्छे। एर जोन्नो किन्तु आपनाके आवेदन करते गेले आपनाके नीचे जे फर्मटी रयेछे एई पीडिएफ एर मध्ये किन्तु फर्मटी देवा आछे। ठीक आछे, तो एई फर्मटिके फिल आप करे किन्तु आपनाके एड्रेस देवा आछे दा डिस्ट्रिक्ट सेल्फ हेल्प ग्रुप एंड सेल्फ एमप्लयमेंट अफिसार पुरुलिया अफिस अब दा डिस्ट्रिक्ट मेजिस्ट्रेट एंड कलेक्टर पोस्ट अफिस पुरुलिया। डिस्ट्रिक्ट होच्छे पुरुलिया। पिन नम्बर 732101। এই অ্যাড্রেস এবং এই ইমেলে আপনাকে সেন্ড করতে হবে। তো যেই ফর্মটি রয়েছে সেই ফর্মের সঙ্গে আপনাকে কিন্তু সেলফ অ্যাটেস্টেড ফটোকপি দিতে হবে। দেখতে পাচ্ছেন ডকুমেন্টস অফ এক্সপিরিয়েন্স এডুকেশনাল অ্যান্ড প্রফেশনাল কোয়ালিফিকেশন যে অরিজিনাল ডকুমেন্টসগুলো রয়েছে তার ফটোকপি করে সেলফ অ্যাটেস্টেড করে আপনাকে কিন্তু সেন্ড করতে হবে। তো এখানে প্লেস অফ পোস্টিং কোথায় হবে দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া এবং বীরভূম ডিস্ট্রিক্ট। তো এই 3টি জেলায় কিন্তু পোস্টিং হবে আপনাদের। তো এখানে সিলেকশন প্রসিডিউর কী রয়েছে, সিলেকশন প্রসিডিউর রয়েছে রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট আর হচ্ছে পার্সোনালিটি টেস্ট। তো যখন আপনি এনভেলপের ওপরে অর্থাৎ এনভেলপের মাধ্যমে আপনি সেন্ড করবেন তাহলে অবশ্যই কিন্তু সেই খামের ওপরে আপনাকে লিখতে হবে। খামের ওপরে হেডিংটা দিতে হবে কি অ্যাপ্লিকেশন ফর দ্য পোস্ট অফ সাব ডিভিশনাল সুপারভাইজার অফ মুক্তিধারা প্রজেক্ট। তো অবশ্যই কিন্তু আপনি এনভেলপের ওপরে এই লেখাটি লিখে দেবেন, নয়তো আপনার অ্যাপ্লিকেশনটি ক্যান্সেল করে দেওয়া হবে। এছাড়া এখানেও বলা আছে যে গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে ডেভেলপমেন্ট সেক্টর, সেলফ হেল্প গ্রুপ মুভমেন্ট, তাছাড়া ব্যাঙ্কিং সেক্টর। তো এই সমস্ত ক্ষেত্রে যদি আপনার 2 বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার নলেজ তো অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। ঠিক আছে, সমস্ত পিডিএফটিকে ভালো করে রিড আউট করার পরেই কিন্তু আপনারা আবেদন করবেন। তো এখানে রিটেন টেস্ট যে হবে, তো এখানে দেখতে পাচ্ছেন 100 নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে আপনাকে 50 মার্কস অর্থাৎ 50 নম্বর আপনাকে কিন্তু পেতেই হবে। তো রিটেন টেস্টে 100-এর মধ্যে যদি আপনি 50 পেয়ে যান তাহলে কিন্তু আপনার কম্পিউটার টেস্ট হবে। তো এই ক্ষেত্রেও যদি আপনি 100-এর মধ্যে 50 পেয়ে যান তারপরে কিন্তু আপনাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। তো এখানে কিন্তু 12 মাসের জন্য অর্থাৎ 1 বছরের জন্য নিয়োগ করা হচ্ছে। এখানে যে 3টি ডিস্ট্রিক্ট থেকে নিয়োগ করা হচ্ছে তো তারা কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবে। ঠিক আছে, তো সেই ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। তো যখনই আপনাদের ডিস্ট্রিক্টে নিয়োগ করা হবে তখনই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিতে প্রেস করে দেবেন। আর এই ভিডিওটিকে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তাছাড়া এই পিডিএফটিকে ডাউনলোড করতে গেলে purulia.gov.in দেখতে পাচ্ছেন এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা এই পিডিএফটিকে ডাউনলোড করতে পারবেন। তাছাড়া আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, তার লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তো সেখান থেকে কিন্তু আপনারা এই পিডিএফটি পেয়ে যাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, ফিরবো পরের একটি নেক্সট আপডেটে। সবাই বাড়িতে থাকুন, সুস্থ।